নমস্কার, আমার নাম কৌশিক। আমি আলিপুরদুয়ার রয় টপকাস থেকে বলছি। আমরা জন ডিয়ার ট্রাক্টর এবং ইয়ামাহার হারভেস্টারে ডিল করে থাকি। আজকে আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা কৃষি বিকাশ নামক একটি অ্যাপের সাথে যুক্ত আছি এবং এর মধ্যেই আমরা এই অ্যাপ মারফত অনেকগুলো হটলিট পেয়েছি এবং এমন কিছু কাস্টমার আছেন যারা আমাদের ওই হটলিট থেকে অলরেডি ট্রাক্টর পারচেস করেছেন। তো আমি আশা করব কৃষি বিকাশ অ্যাপ আমাদের প্রোডাক্টকে প্রমোট করবে এবং আগামী দিনেও আমাদের হটলিট দিয়ে সাহায্য করবে। ধন্যবাদ কৃষি বিকাশ।